আসলে অনেক উঁচুতে গাড়ি চালাতে হচ্ছে তো প্রচুর পরিমাণ পাওয়ার লস করছে দেখছেন। অক্সিজেনের স্বল্পতার কারণে বাইক 2 গিয়ারও উঠতেছে না, চিন্তা করেন। আশ্চর্য বিষয়। ওরে বাপরে বাপরে, 2 গিয়ারে বাড়ি টানতেছে না। আমি কিন্তু ফুল আরপিএম দিয়ে রাখছি, এই দেখেন কোনো কাজ নেই। এই অক্সিজেনের স্বল্পতার কারণে এরকম হয় উচ্চতায়। আর আমি তো জোরে কথাও বলতে পারতেছি না। এই যে এবার একটু গতি পারবে কারণ একটু নিচে তো, এই জন্য। চলেন যাওয়া যাক। ওই যে বরফ। আর ইন্ডিয়াতে এক এক জায়গার ওয়েদার একদম অন্যরকম, এক এক জায়গার ওয়েদার। এই জায়গাটাতে কি শীত মানে বলে বোঝানোর মতো না। আর লাদাখ অঞ্চলটা তো মূলত আসলে শীতেরই অঞ্চল। এই জায়গাটা আসলে প্রচুর পরিমাণ বরফ জমে থাকে, এত পরিমাণ বরফ জমে মানে কল্পনারও বাইরে। এসব রোড বরফে ঢাকা থাকে। ও সেই লেভেলের ঠান্ডা লাগতেছে আমার। খারদুংলা যে ঠিক এই যে এরকম ঠান্ডা লাগছিল, আবার ঠিক এই জায়গাটায় এরকম ঠান্ডা লাগতেছে। মানে বাতাস মনে হচ্ছে যে পুরা একেবারে কেটে দিচ্ছে এরকম। আসলে অস্থির একটা রোড। সুন্দর রোড, সুন্দর ভিউ, সাথে ঠান্ডা বাতাস। হা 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 হা। ওই দেখেন মেঘ পাহাড়ের সাথে লেগে আছে, দেখছেন? জোস না, আসলেই জোস। ও ঠান্ডা। কখন যে লে মানালি রোডে উঠবো। লে মানালি রোডে উঠলে এক টানে চলে যাওয়া যাবে, কারণ ওই রোডটা অনেক ফ্রি রোড। কি ঠান্ডা রে ভাই, আরে ভাই।